দুটি কবিতা, এক পাখির ছানা, রচনাকাল 2003 খ্রিস্টাব্দ। উঁচু ডালে নড়বড়ে খড়ের ঘর কাঁপে ঝড়ে, চালা নেই রোদ হাওয়া, শীত বৃষ্টিতে নাওয়া, ছানাগুলোর কত দূর ভয়ে দুরু দুরু বুক, শিকারীরা তীর মেরে বাবাকে যে নিচে কেড়ে, মায়ে গেছে খাবার লাগি, খিদেও কাঁদে থাকি থাকি, দুধের ব্যথা কেউ বুঝে না, আপন কেবলই মা। এমনি সময় ঝড়ের মাঝে খাবার নিয়ে এলো মা, যে খাবার দিল ছানার মুখে, আদর করে নিল বুকে, পাখা দুটি মেলল তার, ঝড় বৃষ্টি নেই কুয়ার। দুই সব জানতাম, রচনাকাল 1988 খ্রিস্টাব্দ। আমাদের এ গাঁয়ের সোনাচান সরকার সদা বলে, সকলের সব জানা দরকার। সব জানা সোনাচানে কে না চেনে এলাকায়, ধরা জুড়ে ঘুরে এলে হেন লোক মেলা দায়। নারকেল সুপারির গাছে চড়া কাছে তার, খুব সোজা শুধু হায় পাদখানা বাতে ভাত। সাইকেলে চড়ে যদি কখনো পড়ে যায়, চেন দোষী ঠিক করে গালি আর চড়ে তাই। সোনাচান বসে যদি নিয়ে আঙিনায় কাজ, হাতুড়ি ও লোনামাটি গালি খেয়ে পায় নাচ। কবিতাদি লেখাতেও ছিল তার পাকা হাত, বয়সের জড়তেই হয়েছে সে উপকার। একদিন ছিল খুব সুগায়ক সোনাচান, ভালো বাঁশি নেই আজ, ভেঙেওছে গলা খান। ছবি আঁকা কি এমন হয়ে যায় আঁকলেই, এক্ষুনি এঁকে দিত অবসর থাকলেই। ভেষজেও এককালে সুগভীর ছিল জ্ঞান, কতকাল ধরে আর নেই অনুশীল ধ্যান। নিজ হাতে রূপ দিত কত রং মূর্তির, শুধু আজ নেই স্বাদ নেই মন ফুর্তির। সোনাচান নাম করা ফুটবল খেলোয়াড়, সেই যদি মাঠে নামে যুবকে কি পেল আর। তৃষ্ণাতে নিয় আছে বানান সে বুঝে ঠিক, এডি হলো মৃত্যু পর বলে বই খুঁজে নি। গণিতে সে মহাবিজ্ঞ কিন্তু পাছে কথা রয়, সব অঙ্ক কষা নিয়ে কার মাথা ব্যথা হয়। ভূগোলের অর্থ করে ভুল আর গোলমাল, ইতিহাস শেষ হাসে নির্বাপিত ঢোল ঢাল। দুর্ভেদ্য লেখা যাহা ঢুকে না যে মগজেই, পড়া মাত্র সোনাচান বুঝে ফেলে সহজেই। সবে দেয় দামদার হামবড়া ভাবটার, তার সাথে বাজি রাখে ত্রিভুবনের সাতটা।